স্নোরিং এর সাথে যদি শুরু করি এভাবে, আপনি বললেন যে স্নোরিং, একটা কথা আছে একসময় যে মানে খুব ভালো ঘুমকে আমরা মনে করি যে নাক ডেকে ঘুমাচ্ছে আরামে। আসলে কি নাক ডেকে ঘুমানোটা আরামের ঘুম? ঘন্টায় যদি 7 বার এরকম আপনার বন্ধ হয়ে যায়, মিনিমাম 30 যদি অ্যাপনিক এপিসোড হয়, তাহলে তো ইটস ডেঞ্জারাস। এটা বলি আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। যারা এই মানে নাক ডাকে বা যাদের যেটা বললেন যে স্লিপ অ্যাপনিয়া যাদের অল্প মাত্রায় থাকে, তাদের আসলে কি ধরনের ক্ষতি হতে পারে? আপনি বলছিলেন যেটা খুবই বিপজ্জনক। ব্রেইন রিসিভস অক্সিজেন আপনার রেসপিরেশন সময়, ঘুমের সময়। তো এখন যদি এই আপনি এই 30 সেকেন্ড টু 40 সেকেন্ড আপনি ব্রেইন অক্সিজেন পান, ব্রেইন কিন্তু বুঝে ওকে আই এম নট গেটিং এনি, আমার সাপ্লাই পাইতেছে না, তখনই সে মানুষকে বলে যে তুমি একটু জাগো, যে মানুষ করে উঠাবো। আচ্ছা, স্নোরিং এর সাথে যদি শুরু করি এভাবে, আপনি বললেন যে স্নোরিং, একটা কথা আছে একসময় যে মানে খুব ভালো ঘুমকে আমরা মনে করি যে নাক ডেকে ঘুমাচ্ছে আরামে। আসলে কি নাক ডেকে ঘুমানোটা আরামের ঘুম? এবং স্নোরিং এর সাথে স্লিপ অ্যাপনিয়ার সম্পর্কটা কি? এটা স্নোরিং হলো শুধু নাক ডাকা, আর স্লিপ এপনিয়া, স্লিপ মানে ঘুমের সময়, এপনিয়া মানে দম বন্ধ হয়ে যাওয়া। নোজ এন্ড মাউথের লেভেলে যদি এই 8 থেকে 10 সেকেন্ড আপনার রেসপিরেশন বন্ধ থাকে, তখন ব্রেইনের সার্কুলেশন কমে যায়। তো এটা যদি ধরেন আমরা 8 ঘন্টা একটা স্লিপ, ঘন্টায় যদি 7 বার এরকম আপনার বন্ধ হয়ে যায়, মিনিমাম 30 যদি অ্যাপনিক এপিসোড হয়, তাহলে তো ইটস ডেঞ্জারাস। এটা বলি আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। আচ্ছা আচ্ছা। আর স্নোরিং হলো ধরেন একটু মোটা হলো, অত নিঃশ্বাসের জায়গায় ব্যাঘাত হইতেছে, তার নাকের শেপটা একটু চেঞ্জ, মুখটা একটু মোটা, পেটটা মোটা, তাদের শুধু স্নোরিং হয়, কিন্তু এরকম দম বন্ধ হয় না। আচ্ছা আচ্ছা, তার মানে কি এরকম বলা যায় যে যার স্নোরিং দিয়ে শুরু, তার যদি মানে শারীরিক বিভিন্ন গঠন পরিবর্তন হতে থাকে, যদি তখনই কেয়ারফুল হতে হবে। সিম্পলি যদি ওজন বাড়তে থাকে, তাহলে সেটা কি স্লিপ অ্যাপনিয়ার দিকে তখন টার্ন করতে পারে? একটু যদি দেখেন আপনি ঘুমের মধ্যে একটা মানুষের নাক ডাকতেছে, হ্যাঁ। এটা চিন্তা করার কারণ নাই, বিকজ হি ইজ ইন ব্যাড শেপ। এটা বাচ্চা হোক বুড়া হোক, তার মানে হচ্ছে যে ভবিষ্যতে তার জন্য মানে তার জন্য এটা সিরিয়াস আকার ধারণ সিরিয়াস করবে, আকার ধারণ সিরিয়াস করতে আকার পারে। ধারণ করতে পারে। কাজে ওই যে বলি যে নাক ডেকে ঘুমানো মানে না, খুবই মানে ভালো ঘুম, আরামের ঘুম, বিষয়টা তা না না। আসলে। তো আমরা যেটা দেখি যে আপনারা সবসময় বলেন যে যারা এই মানে নাক ডাকে বা যাদের যেটা বললেন যে স্লিপ অ্যাপনিয়া যাদের অল্প মাত্রায় থাকে, তাদের আসলে কি ধরনের ক্ষতি হতে পারে? আপনি বলছিলেন যে এটা খুবই বিপজ্জনক। কেন বিপজ্জনক? একটা হলো মানে আমরা বলি, মানে ধরেন যদি অ্যাডাল্টদের শুরু করি, আমরা একটা স্লিপি স্কেল আছে, পয়েন্ট বলি। আচ্ছা আচ্ছা। যে আমরা বলি, আপনি প্রশ্ন করে আপনার কি নাক ডাকে, তো বলছে হ্যাঁ, তো সাথে আমরা অ্যাটেন্ডেন্ট রাখি, ওনার মিসেস বা কেউ, অনেক জোরে নাক ডাকে, তো বলে ইয়েস। নাক ডাকার শব্দ কি পাশের রুম থেকে শোনা যায়? হিরোইক স্নোরিং। ইয়েস, হিরোইক স্নোরিং। আর উনি কি ঘুম থেকে কখনো কখনো জেগে ওঠেন? মানে তো বলছে হ্যাঁ। তো আপনি খেয়াল করছেন ট্রাফিকে বেরোচ্ছেন, গাড়িতে বসে আছেন, ও গাড়িতে ট্রাফিকে উনি ঘুমায় পড়েন, বা একটা অনুষ্ঠান হইতেছে ধরেন সংসদে বা কোনো কনফারেন্সে, উনি এক পাশে ঘুমাচ্ছেন, উনি হি ক্যানট কনসেন্ট্রেট। তারপর এতে যে অসুবিধাটা হয়, তো ওই ল্যাক অফ কনসেন্ট্রেশন বলে, আমরা বলি ডে টাইম হাইপার somnolence, মানে দিনের বেলা অল্পতে অবসন্ন হয়ে যায়, কাজ করতেছে ঘুমায় যায়, ইভেন দাঁড়ানো অবস্থায় ঘুমায় যেতে পারে। এতে হয় কি, এই লস অফ মেমোরি, রিসেন্ট অনেক মেমোরি গুলো ভুলে যায়, মানে চাবি কোথায় রেখে আসলো, কি করলো, ভুলে গেল। তো সবচেয়ে ডেঞ্জারাস হলো যদি আপনি ওইরকম কোনো কাউকে দেখেন, আর জেনারেলি মোটা মানুষের নাক ডাকে, পেটটা মোটা হয়ে গেছে, ঘাড়ে চর্বি জমছে, নাকের পার্টিশনটা মোটা। চাইনিজ ইমিগ্রেন্ট দেখবেন, চাইনিজ ইমিগ্রেন্ট, আমরা ধরেন বাংলাদেশ, এটা তো একটা সংকর জনসমষ্টি, এখানে ককেশিয়ান, চাইনিজ, নিগ্রোইড, সব মঙ্গোলিয়ান, সবার লম্বা মানুষের নাক কম ডাকে দেখবেন, মোটা মানুষের নাক বেশি ডাকে। তো ওই ঘুমার সময় যেটা হয়, তো উনি ঘুমালো আরাম করে, আর নিয়ম হলো আপনি ডান কাতে ঘুমাবেন, হার্টকে দিবেন না। সোজা ঘুমাইলে কি হয়, পেটটা কি করে ওই ডায়াফ্রামকে ধাক্কা দেয়। আচ্ছা। তো ধাক্কা দিলে পরে এই লাংটা একটু উপরে উঠে, তো যার জিব্বা আছে তখন টাং ফল বেক হয়, জিব্বাটা উল্টে যায়। তো না, আপনি তো নিঃশ্বাস নেবেন নাকে,
নাকে যে জিহ্বার পিছন দিকে যে জায়গা যাবে, জায়গাটা সরু হয়ে যায়। দেখবেন ছোট জায়গাতে কোনো বাতাস গেলে একটা শব্দ হয়, সেটা মানে যে বাঁশিতে যেমন প্লাস অবস্ট্রাকশন হয়। ওই যে ওনার অবস্ট্রাকশন, নাক বন্ধ, নাকের পার্টিশন বাঁকা, জিহ্বাটা মোটা, ঘাড়ের মধ্যে চর্বি জমা, পেটটা মোটা। তো রাত্রে ঘুমাইলে জিহ্বা উল্টা যে একসময় ঘুম থেকে উঠে যাচ্ছে, উঠে কেন যায়? সো ব্রেইন রিসিভস অক্সিজেন আপনার রেসপিরেশন সময়, ঘুমের সময়। তো এখন যদি আপনি এই 30 সেকেন্ড টু 40 সেকেন্ড আপনি ব্রেইন অক্সিজেন পান, ব্রেইন কিন্তু বুঝে ওকে আই এম নট গেটিং এনি, আমার সাপ্লাই পাইতেছে না, তখনই সে মানুষকে বলে যে তুমি একটু জাগো। যে মানুষ করে উঠা বয়, আচ্ছা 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 উঠে বসে, কেন বসে? বসে তখন তার ওই অক্সিজেনটা ঠিক মতো যায়, আবার ঘুমায়। এই রিপিটেড সাইকেল চলতে থাকে। আমরা বলি সাইন স্ট্রোক রেসপিরেশন। অক্সিজেন স্যাচুরেশন আপনার থাকা উচিত 90-র উপরে। আপনি দেখেন কোভিডের সময় আপনারা অনেক কাজ করছেন এই টিভির থেকে আমি যতটুকু শুনছি, আপনি 90-র নিচে, 87-এর নিচে হলে বলতেন সিভিয়ার, তাড়াতাড়ি হসপিটাল দাও, অক্সিজেন দাও। কখনো কখনো স্লিপ পেশেন্টের 70-র নিচেও নেমে যায়। দেখবেন একটা বাচ্চাদের হয় কি, ওই যে স্কুলে যখন যায় তখন হি এক্সপোজেস টু মাল্টিপল অ্যান্টিজেন। শত্রু, ঘরে তো এত শত্রু ছিল না। তো এখন আমরা বলি এটা ইমিউন রেসপন্স হয়। বাচ্চার সর্দি হয়, বাচ্চার টনসিলগুলো বড় হয়ে যায়, নাকের পিছের গ্ল্যান্ড এডিনয়েডটা বড় হয়ে যায়। তো দেখবেন বাচ্চা রাতে হা করে ঘুমায়, নাকে সবসময় সর্দি থাকে, নাকের সর্দিগুলো কানের সাথে নাকের একটা টিউব আছে, স্টেশন টিউব, ওটাতে চলে যায়, কানে পানি চলে যায়। দেখবেন ঠান্ডা হলে আমরা কম শুনি। ওই বাচ্চা তো সবসময় ঠান্ডাতে থাকে, সর্দি থাকে, হা করে ঘুমায়, কানেও কম শুনে। স্কুলের রেজাল্ট খারাপ করে, দেখবেন ডাকতে পড়ে শুনে না, দূরে চলে যায়। একটা বাচ্চা যদি দেখা যায় তার পারফরমেন্স পুয়ার হইতেছে, সে যদি হা করে ঘুমায়, তার যদি নাকে সর্দি পড়ে, তার কানে হিয়ারিংটা কমে যায়, তার মুখে শেপ নষ্ট হয়ে যায়, দাঁতগুলো উঁচা উঁচা হয়, আমরা বলি ক্রাউডেড, তাহলে বুঝে নিতে হবে বাচ্চা স্লিপ অ্যাপনিয়া আছে। আচ্ছা, তো বাচ্চাদের যে আপনি বলছিলেন যে বড় হোক বাচ্চা হোক, নাক ডাকলে অবশ্যই সেটা সমস্যা। তো এই যে বাচ্চাদের কথা বললেন আপনি, এবং অনেকগুলো বিষয় বললেন, প্রেজেন্টেশনটাও বললেন যে এইভাবে তারা প্রেজেন্ট করে, তো এই ক্ষেত্রে এই বাচ্চাদের এটা হওয়ার মূল কারণটা কি? বাচ্চারা হলো, আমরা বলি ধরেন বাচ্চা ইমিউনিটি হলো, এই কারো হাঁচি হয়, সর্দি হয়। হ্যাঁ, আপনি যেটা বললেন যে হঠাৎ করে যখন সে স্কুলে যাওয়া শুরু করে অনেক রোগ জীবাণুর সে মুখোমুখি হচ্ছে, অনেকগুলো যখন অর্গানিজম হয়, এটার এগেইনস্টে বডি অ্যান্টিবডি তৈরি করে তার প্রোটেকশন দেওয়ার জন্য। আমাদের কিছু লিম্ফেটিক অর্গান আছে, যে এই টনসিল, নাকের পিছের গ্ল্যান্ড, এডিনয়েড, ও তো এগুলো তৈরি করে, ইমিউন সিস্টেম লিম্ফোসাইট তৈরি করে। দেখবেন যে ব্যায়াম করে মোটা হয়, ও কাজ করতে যে ফুলে যায়। আচ্ছা, তার মানে হচ্ছে যে এই যে মানে জার্মের মুখোমুখি হওয়ার কারণে বাচ্চার টনসিল এবং এডিনয়েডগুলি বেশি কাজ করতে যে বড় হয়ে যাচ্ছে, হাইপারট্রফি, হাইপারপ্লেসিয়া হয়ে যায়। তো নাকের নিঃশ্বাসের জায়গাটা বন্ধ হয়ে যায়, মুখে খাওয়ার জায়গাটা বন্ধ হয়ে যায়। তো আপনার যদি একটা পাইপ আপনার নিঃশ্বাসে যত চিকন করে দিবেন, ততই শব্দ হবে, জায়গায় হবে। তো রেসপিরেশনের ট্র্যাক্ট ইজ অবস্ট্রাক্টেড, ঠিক মতো অক্সিজেন পায় না রাতে। এই জন্য দেখবেন উল্টো করে ঘুমায় বাচ্চাগুলা, হা করে থাকে, বিছনায় ছটফট করে, এই পাশ ওই পাশ করে। বাচ্চাগুলা বিছনায় পেশাব করে, বাচ্চাগুলো কখনো কোনো ঘুম থেকে উঠে দরজা জানালার দৌড় দেয়। তো অ্যাকচুয়ালি মানে হি অর শি ইজ ক্রেভিং ফর অক্সিজেন। আচ্ছা আচ্ছা। তো অক্সিজেন ল্যাক করে। আমাদের ধরেন বাংলাদেশে গ্রামে প্রচলিত আছে, আমার ছেলেকে জিনে আসর করতে, ভূতে আসর করতে, উপরে ধরছে, তাকে তাবিজের কাছে নিয়ে যাও, পানি পড়া দাও। অ্যাকচুয়ালি নট, দি চাইল্ড ইজ সাফারিং ফর অক্সিজেন। অক্সিজেন ল্যাক যে কমবে, অ্যাডাল্ট টু সেম, যে অক্সিজেনের জন্য কার্বন ডাই স্যাচুরেশন বেড়ে যায়। তো অ্যাডাল্টের যেটা হয়, বাচ্চারা তো তাড়াতাড়ি বাচ্চারা হয়, তার মেমোরি সেল কমে যায়, ইন্টেলিজেন্স কমে যায়, ইডিয়েটিক একটা লুক হয়, দাঁতের শেপ গুলো নষ্ট হয়ে যায়, মুখের চেহারাটা অসুন্দর হয়ে যায়। আর অ্যাডাল্টের যেটা হয়, উনি প্রতিদিন না ঘুমাইতে পারে, ল্যাক অফ কনসেন্ট্রেশন, মেমোরি, মানে হি ইজ এ ফিউচার পেশেন্ট ফর হার্ট অ্যাটাক, মানে হি ইজ এ ফিউচার পেশেন্ট ফর স্ট্রোক। আর ডেঞ্জারাস হইলো যদি ড্রাইভিং করে, এই 2 ঘন্টা পরেই গাড়িতে ঘুমায় যাবে। সো আপনি যখন কোনো ড্রাইভার চুজ করবেন, দেখবেন যদি মনে হয় আপনার কাছে মোটা, নাদোষ নদোষ, ইউ শুড বি কেয়ারফুল, বাট হি উইল কমিট অ্যাক্সিডেন্ট। এটাতে অনেকেই মারা যেতে পারে সাইড থেকে। তারপরেও আরো কিছু সমস্যা হয়, আমরা বলি ল্যাক অফ সেক্স, ল্যাক অফ আদার থিং ইজ রিলেটেড উইথ দ্য অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া।
তাহলে এতে আরাম করে ঘুমানোর ব্যাপার না। ব্যাপার নাই। তো যেটা বলছিলেন যে বাচ্চাদের ক্ষেত্রে, তো আপনি বলছেন যে বাচ্চাদের ক্ষেত্রে তো কিছু মানে ক্ষতি, যেটা বলছিলেন যে ফেসের কিছু চেঞ্জ হয়, জি। হ্যাঁ, এটা তো একটা গেল, তার চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে, দাঁতগুলা উঁচু হ্যাঁ, উঁচু উঁচু হয়। হয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে যেটা বললেন যে তার ব্রেইনের কিছু সমস্যা হতে থাকে, এক্স্যাক্টলি, তার মেমোরির কিছু সমস্যা হতে থাকে। মেমোরি। তো এগুলি কি মানে রিভার্সিবল, মানে এগুলি কি মানে যদি এটার মানে যে চিকিৎসা সেটা নিলে কি এটা ফিরে আসবে? ইয়েস ইয়েস, 100% রিভার্সিবল। আচ্ছা আচ্ছা। এখন আপনি ওই আমরা বলবো যে আপনার বাচ্চা যদি রাতে নাক ডাকে বা ঘুমের সমস্যা হয়, তো তাড়াতাড়ি প্রপার ডাক্তার দেখান। আর এখন আগে তো অনেক কিছু করা লাগতো, এখন এটা করা এখন সিম্পল, এই আধুনিক যুগে সিম্পল এন্ডোস্কোপ, টেলিস্কোপ, দিস ইজ এভেল। হা করে আপনি বাচ্চারা দেখারও দরকার নাই, আর হা করে ওই ছবিতে দেখতেছেন, টিভিতে বিশাল বড়, নাকে দিলে এডিনয়েড দেখা যায়। তো কানের পরীক্ষা করে দেখবেন পর্দাটা লাল, লাল। তারপরে কানে হিয়ারিং টেস্ট করে দেখবেন কানে কম শুনে। তাহলে আপনি আনটিল প্রুভড আদারওয়াইজ, দিস ইজ দ্য আনলিস্ট এডিনয়েড এন্ড দেয়ার মে বি টনসিলাইটিস উইথ ওএমই বলি। তাহলে মানে এটা মানে যেটা কানের বলি মধ্যে যে কানের মধ্যে পানি জমে, পানি জমা, মানে কানে কম শুনে, নাকে সর্দি থাকা, সর্দি থেকে। তো এখন প্লাস অ্যালার্জি আছে কিনা কনফার্ম হবেন। তো এখন তো কমন কোল্ড, এখন কোভিড গেল, তো এখন আমরা বলি দি চাইল্ড শুড বি ইমিউনাইজড প্রপারলি। অনেকে অনেক কথা বলবে যে আমি ইনজেকশন দেই নাই, আমি কোভিড ইনজেকশন দেই নাই, আই ইনফ্লুয়েঞ্জা। ইটস নট। বডির ইমিউন সিস্টেমের জন্য অফকোর্স আপনি ইনজেকশন, বোথ ইনফ্লুয়েঞ্জা, ফ্লু শট বলে বাচ্চাদের, আপনারা একখানা ফ্লু শট, এক্স্যাক্টলি সেম কোভিড ইনজেকশন। ধরেন ইউকে তো এখন দুইটাই কমন করে দিচ্ছে, বাচ্চাদের জন্য দিয়ে দিবেন টু ইনক্রিজ দ্য ইমিউনিটি। তো সর্দি হলো না, কাশি হলো না, এটা কমে গেল, এটা একটা। তারপরে আপনি কিছুদিন মেডিসিনে দেখেন ওয়ান অ্যান্টিহিস্টামিন মন্টেলুকাস উইথ এ নেজাল স্টেরয়েড স্প্রে, উইথ সবকিছু মিলায়, যদি ইফ নেসেসারি দ্যার ইজ ইনফেকশন ইউ ক্যান গো ফর এন অ্যান্টিবায়োটিক। কিছু ইনহেলেশন পাওয়া যায় এখন, ইউক্যালিপটাস অয়েল। আর কানে কানে যে ফ্লুইডটা জমে সেটা বের বের করার জন্য নাক মুখ চেপে কানে বাতাস দিবে, গরম পানি ভাপ নিবে, ঠান্ডা নাকে সর্দি কমে গেলে কানে সর্দিও কমে যাবে। আর যদি যান হিয়ারিং তো লেভেল বুঝি, যেমন আপনি ভালো বুঝেন, আপনি তো একজন ইএনটি স্পেশালিস্ট। তো আমি যে আপনাদের কথা বলতেছি, এটা একটা একক 30 ডেসিবেল। সেটাই, আমরা যে চিৎকার করে কথা বলি, এটা 60 ডেসিবেল। ডেসিবেল। তো জেট প্লেনের আওয়াজ 90 ডেসিবেল, বিদ্যুৎ চমকানো 120 ডেসিবেল। ডেসিবেল। এখন আপনি সিম্পল কথা বলে বুঝতে পারবেন দা লাভ কতটুকু আছে। তো লস যদি 60 ডেসিবেল হয়, তো ক্লাসে টিচারের কথা শুনবে না। তাহলে যদি অনেকবার ডাকলে না শুনে, তাহলে শুনে না, তাহলে আপনি ইমিডিয়েট অ্যাকশনে যেতে হবে। তো ওই যে বললেন কানে পর্দাতে পানি বের করতে হবে, গ্রমেট ইনসার্শন করা যায়। এই রিনোয়েটেড রাখবেন কেন? যে নিঃশ্বাসের জায়গা বন্ধ করে দেয়, বা টনসিল যদি ইনফেক্টেড হয়ে যায়। আমরা বলি, অনেকেই বলে আপনারা ফর মানি ইউ আর রিমুভিং দ্য টনসিল। আমরা বলি না, আপনার টনসিল তো আপনার শরীরের দারোয়ান। ইট ইজ আপনার মেইন ইজ দ্য পুলিশ গার্ড। পুলিশ গার্ড, হ্যাঁ। তো পুলিশ যদি চুরি করা থুরি করে, আপনি পুলিশ রাখবেন না। আচ্ছা, সেটাই। তাহলে দারোয়ান যদি ডাকাতে করে, দারোয়ান রাখার তো যুক্তি নাই, ইউ হ্যাভ টু রিমুভ ইট। হ্যাঁ, মানে এটা হয়তো আমি আর নতুন দারোয়ান রাখতে পারবো না, কিন্তু এই দারোয়ানকে বিদায় করলে তো অন্তত এই দারোয়ানের চুরি থেকে বাঁচবো। সেটাই। তো এটাই মানে, কিন্তু আর এই সার্জারিটা মানে ব্যাপারে, কিন্তু হ্যাঁ মানে, কিন্তু সার্জারিটা সবার তো লাগছে না, না কারো কারো লাগছে না। যাদের আমরা সিভিয়ার অবস্ট্রাকটিভ অ্যাপনিয়া উইথ কানে কম শুনে, ক্লাসে পারফরমেন্স পুয়ার, আমরা কনজারভেটিভলি 3 মান্থ দেখবো। আচ্ছা, 3 মান্থে যদি ইট ইজ ইমপ্রুভিং, দেন চাইল্ড উইল ইমপ্রুভিং। আমরা এই ভ্যাকসিন দিব, এই দিব, আমরা ডাক্তারের কাছে যাব, আমরা পিছায় যাব না। যার ভ্যাকসিন নিয়ে আমরা কথা বলবো না। দেয়ার আর সাম প্রোবায়োটিক্স এখন, প্রোবায়োটিক্স বডির ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য। দিস আর দ্য সাম ড্রাগস। যে আমরা যেমন ইন্ডিয়ানরা দেখবেন তারা টক দই খায়, দিস ইজ নাথিং বাট দ্য প্রোবায়োটিক, ল্যাক্টোব্যাসিলাস। আমরা কিন্তু বাঙালিরা খাই কিনা জানি না, এই এখানে হয়তো খায়। এটা কি করে ইমিউন সিস্টেম, বডির যে ব্যাকটেরিয়া এগুলোকে বাড়ায় দেয়, তো বডির ওই ইমিউনিটিকে প্রোটেকশন দেয়। সো এখন প্রোবায়োটিক ইজ ইম্পর্টেন্ট। 1 Montelukast a day, 1 spray a day, 1 probiotic can improve 80% child. আর অ্যাডাল্টের ব্যাপারে আমরা বলি আপনি ইউ অ্যাভয়েড অল এসএস। মানে এস কি? 1 নম্বর এস হলো স্পাইসি ফুড, আচ্ছা। 2 নম্বর স্মোকিং, 3 নম্বর স্পিরিট, 3টা। 4 নম্বর বলি রিকারেন্ট যাদের সেপসিস হয়, দাঁতে ইনফেকশন, মুখে নাকে ইনফেকশন, এগুলোকে আপনি অ্যাভয়েড করতে হবে।
তারপরে বলি হইলো এই যে আপনি মুখের গলা ইনফেকশন, যে আমরা যারা সাইলেন্স ইজ ইউর বেস্ট আনসার। তারপরে বলি সারাদিনে অনেকক্ষণ হাসবেন, মানে স্মাইলিং ইজ ইউর বেস্ট মেডিসিন। আর প্লেন্টি অফ ওয়াটার বলি, অ্যাটলিস্ট 8 to 10 গ্লাস অফ ওয়াটার। আপনি একজন টিচার, তো আমরা বলি WHO অ্যাডভোকেসি হলো ইউ ডোন্ট স্পিক কন্টিনিউয়াসলি মোর দেন 20 minutes at a time. You give a pause, you take 1 glass of water, you give the task to the students and other, ওদের দেন, ওরা তাহলে বুঝাবে। আর ওজন কমাতে হবে। হ্যাঁ, এটা একটা সালাদ খায়, আরেকটা হলো সালাদ। হ্যাঁ হ্যাঁ, সালাদ নেবেন। তো ওজন কমানো নিয়ে অনেক কথা আছে, অনেক কথা। যে বলে যে আমরা ইসলামিক রাইচুয়াল বলে সপ্তাহে 2 দিন রোজা রাখেন, সোম বৃহস্পতি, রোজা ভাঙেন খেজুর খেয়ে, গরু খেয়ে না। আপনার ওজন কমার বেস্ট পলিসি সবই পাবেন দুনিয়া আখেরাত। আর ইন্ডিয়ানরা বলে, তারা গেলেই বলে বলে গরু যা খায় তাই খাইবেন, গরু খাওয়া বন্ধ করিবেন। হ্যাঁ, এখানে আপনারা মেনটেন করেন। চাইনিজরা বলে ইউ অ্যারেঞ্জ ফর এ 1 meal ডায়েট or ম্যাক্সিমাম 2 meal ডায়েট। আমাদের মতো সারাদিন খাওয়াতে হবে না। তারপরে তো এক্সারসাইজ করতে হবে আপনাকে, খাওয়ার রুটিনটা মেনটেন করতে মানে হবে। এই কারণে আপনি ওজনের কথা বললেন, তো এই কারণেই বোধ হয় যে মানে তরুণ অবস্থায় বা যুবক অবস্থায় কারো কিন্তু এই নাক ডাকার সমস্যা থাকে না, কিন্তু একটা বয়সে পরে গেলে তখন হয়। মানে আলটিমেটলি ঘটনা হচ্ছে যে সে সামহাও মানে ফ্যাট ডিপোজিশন হয়েছে, তার ওজন বাড়ার কারণটাই বড় সমস্যা। পেরিফেরাল ফ্যাট ডিপোজিশন। তো এখানে আমরা একটু ডায়াগনোসিস সম্পর্কে শুনতে চাই। যেমন স্লিপ অ্যাপনিয়া যাদের হয় বা স্নোরিং করছে, তাদের কি ধরনের পরীক্ষা নিরীক্ষার মধ্যে যাওয়া উচিত? আমি স্পেশালি জানতে চাই যে অনেক সময় আমরা শুনি এই দেশে বেশি হয় এটা, এবং আমি বলবো যে কানাডাতেও, যে স্লিপ স্টাডি, একটু যদি ধারণা দেন। হ্যাঁ, জিনিসটা হলো মানে আপনাকে যদি মনে হয় এই লোকটা ওভারওয়েট, আপনি তো ওই স্কেলে দেখলেন, হ্যাঁ, স্কেল দেখে বুঝলে গেলেন স্লিপ অ্যাপনিক। এখানে মাইল্ড, মডারেট, সিভিয়ার ভাগ করলেন। মাইল্ডের জন্য আপনি পার্ট করে নিলেন তার কি করা উচিত, তার কোমরবিডিটি আছে কিনা, ইজ ই স্মোকার, ইজ ই ডায়াবেটিক, ইজ ই হাইপারটেনসিভ, ইজ ই অন সাম ড্রাগস। তো এইগুলোকে এক্সক্লুড করতে হবে। তারপরে আপনার সিম্পল টেস্ট হলো ব্লাড টেস্ট, রুটিন ব্লাড টেস্টের মধ্যে উইথ ফাস্টিং লিপিড প্রোফাইল, ফাস্টিং কোলেস্টেরল, এইটা ব্লাড সুগার, এটার মধ্যে আপনি অনেক কিছু পাই যাইতেছে ব্লাড টেস্টের মধ্যে। তার কোলেস্টেরল ইজ হাই, ট্রাইগ্লিসারাইড ইজ হাই, কোনটা এলডিএল ইজ লো। তো এখানে আপনি ইউ শুড ফাইন্ড আউট, তার অনেক কিছু পাইতেছেন। দেন ইউ গো ফর ইলেকট্রোলাইটস এন্ড আদার্স। এখন বলে সিম্পল এক্সরে ক্যান গিভ ইউ নাথিং। সিম্পল আপনি নাকের সাইনাসের একটা এক্সরে, নেজোফেরিংসের এক্সরে দিলেই বোঝা যায় দেয়ার ইজ এডিনয়েড, দেয়ার ইজ এ সাইনাস ইনফেকশন, নাকের হাড্ডিটা বাঁকা, কন্টিনিউ হাঁচি থাকে, নাকে পলিপ আছে, টনসিলের সাইজটা বড়, জিব্বা মোটা, গলা জেনারেলি দেখবেন পেট মোটা, শর্ট নেক, জিব্বা মোটা, ওদের নাক ডাকে। তো আপনাকে এই বুঝেন যে ওনার তো দেখা উচিত স্লিপ স্টাডিটা মানে একটা স্টাডি, ঘুমের মধ্যে একটা যন্ত্র লাগানো থাকবে, স্লিপ টাইমে এটা আপনাকে ডিটেক্ট করবে ওনার অক্সিজেন স্যাচুরেশন কত নিচে লেভেলে নামে, ওনার কার্বন স্যাচুরেশন কত বাড়ে, আদার মুভমেন্ট, হার্টের মুভমেন্টটা কি অবস্থায় থাকে, হার্ট মধ্যে মধ্যে স্টপ হয় কিনা, লেগ মুভমেন্টটা দেখে, যদি ঘুমের ডিস্টার্ব হলে পা নাড়ানো শুরু করে, অ্যাবডোমিনাল মুভমেন্ট গুলো, এগুলো দিছে বাই মনিটর। আপনি এটা লাগানোর পরে দেখেন চেক, এটার সাথে সিপ্যাপ বলতে ওটা দিয়ে কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার, এইটা দিয়ে দেখে হইলো তার নাকে শ্বাস দিলে পরে জিহ্বা নিঃশ্বাস নিতেছে, তো কতক্ষণ পরে বন্ধ হইতেছে। টাইট্রেশন বলে, টাইট্রেশন হলে ওনার যে বন্ধ হয়, সিপ্যাপে কত প্রেশার দিলে পরে এটা খুলে। তো ম্যানেজমেন্ট, এটা দুইটা জিনিস এটাতে চেক করা যায়। তাহলে দেখলো তার অক্সিজেন স্যাচুরেশন তো ক্রিটিক্যাল লেভেলে নেমে গেছে, কখনো 65, কখনো 70, তো ইটস এ ডেঞ্জার লেভেল, তখন 80, কারণ 90 ইট ইজ দ্য মাইল্ড, মডারেট, সিভিয়ার আপনি ডিভাইডেশন করলেন, করে পড়লে পেশেন্টকে বললেন যে আপনার এই তো এখন হলো এই লেভেলে আপনার স্লিপ অ্যাপনিয়া, এই যে আপনাকে স্লিপ স্টাডি করার পরে। তো স্লিপ স্টাডি আরেকটা জিনিস করে যে কারো কারো অ্যাপনিয়া সেন্ট্রালি থাকে, আচ্ছা, ধরেন হার্ট ডিজিজ আছে জানে না, বুঝছেন, এখন কি করে ওই ব্রেইনেই কিছুক্ষণের জন্য রেসপিরেশন বন্ধ করে দেয়। আচ্ছা, আমরা বলি হলো পেরিফেরাল অ্যাপনিয়া, স্লিপ অ্যাপনিয়া, শ্বাস নিতেছে, ব্রেইন পাঠাইতেছে, নাকে মুখে অবস্ট্রাকশন হলো।
একটা হলো এয়ারওয়ে, ওখানে সেন্টারই কতক্ষণ বন্ধ থাকে, আর একটা পেরিফেরিতে বন্ধ Peripheral থাকে, বন্ধ থাকে। আর একটা মিক্স থাকে, দুইটাই মিলে। তো মিক্স বা সেন্ট্রাল বললে আপনি বুঝবেন তার হার্ট ডিজিজ আছে, তার ব্রেইনে কোনো এপনি আছে, ব্রেইন ডিজিজ আছে, তা আপনি এটাতে এক্সক্লুড করে ফেলতে পারবেন অনেক কিছু। এপনি ইজ পেরিফেরাল, এপনি ইজ মিক্সড, এপনি ইজ সেন্ট্রাল। তো এইগুলো তো অনেক কিছু। এখানে আপনাদের এখানে অনেক ভালো ভালো ডাক্তার, আমি জানি এখানে সেন্টারে অনেকে আছেন কাজ ইয়ার জন্য, ওনারা আমাদের চেয়ে অনেক বেশি বুঝেন এগুলা। তো আমরা এতটুকু বুঝতে পারি অ্যাটলিস্ট ওনার এপনিক এপিসোডটা কতগুলো, কি ধরনের এপনি আছে। একজন স্লিপ এপনিয়া হলো একটা একটা টেস্ট, অনেকে আবার করতে পারে না, অনেক কারণেই করতে পারে না। তো আপনার একটা বেজ লাইন টেস্ট, এটা করলে একটা মোটামুটি কি মানে একটা ভালো ধারণাই পাওয়া যায়। তারপরে ধরেন অনেকেই কি করে, একটু কথা বলতে চাই, রুগী আইলে বলে একটা সিটি স্ক্যান করেন, একটা এমআরআই করেন। সো ডোন্ট ডু ইট। এখন হলো ধরেন এমআরআই গেন্ট্রিতে ঢুকালে 10 থেকে 15 মিনিট 20 মিনিট লাগবে সিটি স্ক্যানে। যার স্লিপ অ্যাপনিয়া সে ক্যানট টলারেট। তো এখন এইখানে এটা এখন বলে ডাইনামিক এমআরআই, একটা অনলি 1 মিনিটের মধ্যেই আপনাকে বলে দেবে আমরা দেখতে চাই কোথায় অবস্ট্রাকশন। সেটাই। সো ইউ কুড গো ফর দিস ডাইনামিক ওয়ান। আরো অনেক কিছু স্পেশাল টেস্ট আছে। তাহলে আমরা বলি আমাদের স্টুডেন্টরা না আসলে পরে বলবা না সিটি স্ক্যান করবা, এমআরআই করবা, এটা যে ডেঞ্জারাস সিচুয়েশন হয়ে যেতে পারে, পেশেন্ট ক্যানট টলারেট। পরীক্ষা, বেজ লাইন পরীক্ষা দিয়ে অনেক কিছু বুঝতে পারবেন। If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines. নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TVN 24 টেলিভিশন, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।